নদী যায় অজানায়, অচেনা সুদূর ঠিকানায়, গাছের কাণ্ড চিরে উঁকি দেয় নতুন পাতার কুশে, নরম নতুন ফুল ফুটেই হাসি খুশি। পাহাড়ের সরু পথে মায়া সুরে মৃদু ছোটে ঝর্ণার জল, কলকল টলটল ছল ছল। বন্যেরা বনেই থাকে, মধু থাকে চাকে, এখনো ফসল হয় এখনো ফল পাকে, এখনো ছোপে ছোটে প্রজাপতি ফড়িং ছোটে ঘাসে। এই পৃথিবী এখনো শুধুই সবুজ ভালোবাসে। শুনেছি ডলফিন এসেছে বঙ্গোপসাগরে, জমছে বালিয়াড়ি, মানুষবিহীন সৈকত নাকি হাজার ফুলের বাড়ি। এখনো নাকি বাতাস আসে পাখির চলার পথ আকাশে, শহর গ্রামে বৃষ্টি পড়ে, একুল ভাঙে ওকুল গড়ে। এখনো নাকি গভীর ছায়ায় ঢাকা পড়ে রোদ, কেবল মানুষই নির্বোধ, কেবল মানুষই থেমে গেছে, কেবল মানুষই থেমে আছে অদ্ভুত এক নতুন ভয়ের কাছে। পৃথিবীর মাটি জলে বেঁচেও এ মানুষ করেই গেছে ক্ষতি, প্রকৃতি লুট করেছে মানুষ, তাই ধাবমান করুণ পরিণতি। আঘাতের বিক্ষত বুক পেতে সবুজের মন ফাঁটা চিৎকার, যে মানুষ পৃথিবীর নগর সাজাল সেই করেছে প্রকৃতি বলাৎকার। তাই পৃথিবী মৃত্যুর ফেরিওলা সেজেছে নতুন ভয়ের বেশে, পৃথিবী প্রতিশোধের নেশায় মানুষের দ্বারে দ্বারে ঘেঁষে। মানুষ যখন এতই উদাস ভয় করে না মরার, পৃথিবী তখন পথ নিয়েছে নিজেকে শুদ্ধ করার। এখনো যদি বেহুশ মানুষ ভুল না ভাঙে তার, প্রকৃতি এসে বুঝে নেবে উত্তরাধিকার। আসুন না হয় পৃথিবীর দিকে আরেকটি বার তাকাই, আমি নয় আমরা হয়ে থাকি, নিজেকে ভেঙে চুরে গড়ে প্রকৃতির বন্ধু নামে ডাকি। নিঃসঙ্গ বন্দি যাপন শেষে উদার এক ফুলের মতো ফুটি, প্রকৃতির যোগ্য মানুষ হলে তবে হোক বিদায় নামের ছুটি।